রাতে ঘুমাতে গেলে সবাই নাকি বলে আপনি নাকি নাক ডাকেন। এটা লজ্জার বিষয় নয়, বিপজ্জনক। নাক ডাকার কারণ অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, নাকের ব্লকেজ, মুখ খুলে ঘুমানো, অ্যালার্জি, বেশি বেশি অ্যালকোহল সেবন করলে। এবার জেনে নিন হোমিওপ্যাথি চিকিৎসা। মিনামাইনর 30 নাকের পলিপ ও সাইনাসের ব্লকেজ থাকলে 2 ফোঁটা করে দিনে 3 বার দেওয়া যেতে পারে। ওপিয়াম 30 ঘুমের অবস্থায় নাক ডাকার অভ্যাস থাকলে 2 ফোঁটা করে দিনে 3 বার দেওয়া যেতে পারে। নাক্স ভূমিকা 30 যাদের বেশি খাবার বা মদ পানের অভ্যাস থাকে 2 ফোঁটা করে দিনে 3 বার দেওয়া যেতে পারে। এই ওষুধগুলো প্রয়োগের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেন। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আপনারা আমার ক্লিনিকে ভিজিট করতে পারেন। অ্যাড্রেস মতিগঞ্জ মোড়, শামসি, মালদা, ওয়েস্ট বেঙ্গল। কন্ট্যাক্ট নাম্বার 8340183956। এইরকম স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। থ্যাংক ইউ।